2 মাসে মানে কাজ বন্ধ তো কাজ বন্ধ বুঝলেন বন্ধু হেদি মালিকে ফোন করছে একটা টেক্কা লুলা ব্যস্ত দাম কত হইছে লাগা দিয়া বুঝলি না দেখি তো বলে দেয় ভাই মালিকের ফোন নাম্বার আছে নি মালিকের ফোন নাম্বার তো তো আর আসলো তো কাকার আছে দেখি দেখা যায় অ্যাড্রেসটা দেখা যায় ও yo টেক্সট কাম মনে বেস্তাই লুলা রে ও বেস্তাই ও yo মানে কন্টাক্ট করে আমরা টাকা খান লাগে yo লুলা খান লাগে আমরা দিও ও ঠিক আছে যে আমি আইরাম আমরা দুইজন আইরাম ও তোমরা আই পড়ো তো আমি এখানেই আছি আচ্ছা আইরাম আমি চলো যাই গিয়া আয় চলো তার জায়গা ও মানে ওগুনি একটু এটা তো হক্কা দনি আছে বুঝেন বেড়ো একটা পার্টি বুঝে নে কর লড়া কিন্তু বাড়ি আর দিন কিছু বইতে লাগে বুঝছো তারা আয়ালে কথা বলতে বুঝছো তারা এখন ফোন করছিলেন ও তার মানে এটাই ফোন আইছে তোমার কাছে বুঝে ভিডিও সাইতে বাড়ি হয়ে দেখা দিন বুঝছো আসসালামু আলাইকুম তুমি একটু আচ্ছা এখানে বসুন আপনি তো কইছেন লুলা কিনবেন গাড়িটাকে দেখে লোন আগে দাম ধর দেখে গাড়িটা দেখে দাম দেখে আসেন গাড়িটা এই ফাঁকে চলো আমি দামু কত আমাদের মালিক গাড়ি বেশি না 4 বছর আইতে পারবেন না না গাড়ি তো ঠিক আছে ঠিক আছে রাখেন পাঁচ লাখ তো বেশি হয়ে যায় গাড়ি যেরকম গাড়ি তো হাল বেশি গাড়ি এখানে এসে কত ইন্ডিকে দাঁড়িয়ে ওইখান তো গাড়ি বেশি হলে 3-4 দিন হবে কাজে আসলো গাড়ি রানিং আসলো তো ওই দিন দেখি আচ্ছা গাড়িটা স্টার্ট দিয়ে দেখবো ঠিক আছে গাড়ির দাম দাম বাড়া করে খোয়ালাম গাড়ি তো আজকে আমরা নিতে এসেছি একবারে নিয়ে চলে যাবো আচ্ছা ঠিক আছে একটু কমার সময় দিয়ে দিন হ্যালো হ্যাঁ দাদা কোন না দাদা এটা পাঠিয়েছিলাম লোটা বেঁচে দিয়েছি তো না করে দিমু ট্রাক্টরটা বেচে লই ট্রাক্টরটা লুলার বেচমু না ট্রাক্টরটা বেচে লই আচ্ছা দাদা ঠিক আছে হ্যালো দাদা শুনেন আমি লুলাটা বেচমু না বুঝছেন আমার মালিকে ফোন করে কর ওটা ব্যস্ত না কল ট্রাক্টরটা লুলার বলে এখন কাজ রেখেছে বুঝছেন ও তোমরা ট্রাক্টর দেখছেন না আমার ট্রাক্টর একটা আছে ও আপনারা তো সেদিন কইলেন ট্রাক্টরও কিনবেন ট্রাক্টর তুগাই দেন সেই ট্রাক্টরটা কিনে লোটা বেচবো না আচ্ছা ঠিক আছে ট্রাক্টরটা দেখাবেন আপনারা কোথায় আছে কে কইছে যাইব ও তারা কোন তো ও ট্রাক্টর দেখো ও আচ্ছা চলে
ক্যামেরা দাও সাইডে দিতে আমি দেখি না না তুমি মালিক সবাই ঠিক আছে দেখ यार বেড়া এইটা এটা কয়দিন থেকে ভালো আসলো স্টার দিকে হইতাছে না না ও বেশি এটা বেশি না 2 মাস তো নেই কেন পরে আছে বুঝছেন 2 মাসে মানে কাজ বন্ধ তো কাজ বন্ধ এলাই মানে 2 মাস কত দিতে হবে ট্রাক্টর তো ঠিক আছে তেরা ঠিক আছে দিয়ে দিবেন এটা বুঝিয়ে শুনুন এটা তো ভালোই ট্রাক্টর আপনি মালিক আপনি না জানবেন কত দিবেন না দিবেন আমরা তো জানি না তুমি কত দিয়ে কিনছো তারপরে কত খরচা হয়েছে এই ট্রাক্টরে ও আচ্ছা ঠিক আছে স্যার লাখ দিয়ে দিয়ে আর কিছু কমাল করলাম না আমি তোমাকে 4 লাখ তো বেশি হয়ে যাবে আরে কি বলছেন গাড়ি পুরা নতুন গাড়ি 2 মাস তুমি বন্ধ গাড়ি 4 লাখ 4 লাখ 2 মাস হইলে কিনে নিলে আমার গাড়ি বসা থাকে ঠিক আছে 3.5 লাখ টাকা দেবো গেলাম যাও আর বেশি কিছু গেলাম 3 লাখ 80,000 লে যাও আর কিছু বললাম না যাও বাদ দাও আচ্ছা আমি কালকে সে ট্রাক্টরটা নিয়ে যাব আর টাকা তোমাদেরকে দিয়ে যাব ঠিক আছে তো বস্তায় দিছি নাকি ਗੱਡੀ ਲੈਂਬਗੀਨੀ ਪੀਲੇ ਰੰਗ ਦੀ ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਏ ਚਲਾਵੇ ਸਲੋਲੀ দেখি যাওয়া ਤੇ ਉਹ ਜਦੋਂ ਮੋੜ আর কি আর হবে চলো এটা নিয়ে যাব কালকে এসে এটাও আর না ওই গানটি ট্রাক্টরটা জোরে লাভ হয়েছে কত লিছো কত লিছো 3,80,000 তিন গাড়ি আমি লস হয়েছে লস বেদম ফসাত হয়ে গাড়ি খালি স্টার্ট হয় কোনো ভালো তবে ও পড়ে যায় আস্তে আস্তে কালকে দিলেই চলবে টাকা দেওয়া হয়েছে না টাকা দিছো না আমার টাকা ঠিক আছে হ্যালো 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 কিছু বলেন রোজ খেয়ে গেছি কেন কিছে গাড়িটা আমরা কিনবো না এটা নষ্ট গাড়ি মানে কেন দাদা কিনবেন না মানছে মানছে তো মানছেই তো আমাকে ছাড়ে না আমি আমাকে তো চাই কিনবে না তো কিছু করার নাই মনে আমার দুঃখ নাই আচ্ছা ঠিক আছে আচ্ছা খারাপ পাইও না আমরা কিনতাম না আর আর যে আমরা বাড়ি দিল্লি গয়া আর কি This is the way I like to work it. Never gonna stop while I'm